যখন আপনার স্লিপ অ্যাপনিয়া হয়, আপনি ঘুমানোর সময় 10 সেকেন্ড বা তার বেশি সময় ধরে আপনার শ্বাস বন্ধ হয়ে যায়। শ্বাস প্রশ্বাস বন্ধ হলে মস্তিষ্ক ও শরীরে অক্সিজেন সরবরাহে ব্যাঘাত ঘটে। স্লিপ অ্যাপনিয়ায় আক্রান্ত ব্যক্তিরা রাতে একাধিকবার এভাবে শ্বাস বন্ধ করে দেন। স্লিপ অ্যাপনিয়া 3 প্রকার। প্রথমটি হলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা ওএসএ। এটি স্লিপ অ্যাপনিয়া সবচেয়ে সাধারণ রূপ। গভীর ঘুমের সময় গলার পেশি শিথিল হয়, শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটে। দ্বিতীয় প্রকার হলো সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া। চূড়ান্ত প্রকার কমপ্লেক্স স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম। এটি অবস্ট্রাকটিভ এবং সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়ার সংমিশ্রণ। অনেক গবেষণার পরে মনে করা হয় যে ওএসএ এবং ডায়াবেটিসের মধ্যে একটি যোগসূত্র রয়েছে। একটি গবেষণায় দেখা গেছে যে গুরুতর ওএসএ আক্রান্ত ব্যক্তিদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি 30% পর্যন্ত বেশি। যাদের হালকা থেকে মাঝারি ওএসএ আছে তাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা প্রায় 23% বেশি। ওএসএ রক্তে শর্করার মাত্রা বাড়ায়, এটি ফুসফুসে অক্সিজেন সরবরাহ ব্যাহত করে।